আলামিন কিচ্ছার পাগল যারা আসবে রে কান্না আমি সবাইকে করি মানা ভুল কাহিনী না দেখিয়া চল্লা যায় না ভুল কাহিনী না দেখিয়া চল্লা যায় না তুমি দয়ার সাগর রহিম রহমান তোমার সৃষ্টির মতো কারো নাই যে অবদান সালাম জানাই পাক দরবারে সালাম জানাই পাক দরবারে যার মহিমায় দুনিয়ায় একটু দয়া করো আমায় গো মালিক নিদান কালে দয়াল তুমি করিও ক্ষমা মায়ের মতো এই জগতে আপন কেহ না মায়ের মনে কষ্ট দিলে নারাজ হয় আল্লাহ সারা জীবন বাবা মায়ে সারা জীবন বাবা মায়ের সেবা করো যতনে বাবা মায়ে দুয়া করলে যায় না বিফলে রে বাবা মায়ে দুয়া করলে যায় না বিফলে লিখিয়াছেন আজব ঘটনা কবর থেকে এক কিশোরীর আতঙ্কের কান্না গাইব আমি রানা বাপি গাইব আমি রানা বাপি পরাণে তো সহে না ধৈর্য ধরে শুনবেন রে ভাই আজব ঘটনা ধৈর্য ধরে শুনবেন রে ভাই আজব ঘটনা একটি গ্রামে বসত করে সেলিম মিয়া নাহা পিতা মাতা নাই বাসিয়া করে কৃষি ছোট একটা বোন রহিয়াছে ছোট একটা বোন রহিয়াছে নামটি যে তার নীলিমা নয় গেলাসে পরে সে যে দেখতে মাশাআল্লাহ হরে নয় গেলাসে পরে সে যে দেখতে মাশাআল্লাহ বছর বয়স যে তার নয়া যৌবন পাড়ার একটি দুষ্ট ছেলে তারে যে আটকায়
ঘুমাস না তুই বিহনে, ঘুমাস না তুই বিহনে, শুধুই ভাবি তোর কথা। একটু আদর কর না আমায় ওরে নীলিমা, আরে তোর লাগিয়া মনটায় আমার করে রেখা খা। রাগের মাথায় বলে তখন শুনরে হারাম জাদা, ভাইজান যদি জানে শয়তান তোর কুকুরতির কথা। ওনা ধরা টান মারিল, ওনা ধরা টান মারিল, বলা গিয়া ভাইয়ে রে, কানতে কানতে যাইতে আসে ভাইয়ের ধারে। আরে কানতে কানতে যায় দৌড়াইয়া ভাইয়ের ধারে। আজি গাইল বলা তুই আমারে, রাগ হইয়া গেল তখন বোনের কথা শুনে। বোনটার সে লইয়া সাথে, বোনটার সে লইয়া সাথে যাইতেছে ভাই খুব রাগে। এত বড় সাহস লাভলুর হইছে কেমনে, আরে এমন শিক্ষা দিমু তারে চাইব না ফিরে। এইখানে কিছু কথা বলি যে সবারে, লাভলু ছিল প্রতাপশালী মেম্বারের ছেলে। সেলিমকে দেখিয়া দুইজন, সেলিমকে দেখিয়া দুইজন ভয়েতে যায় পালিয়ে। লাভলু মিয়ার শার্টের কলার ধরলো যে ভাইয়ে, আরে চর মারিল লাভলুর গালে পড়লো জমিনে। বাড়ি আইসা বুনকে সেলিম কইল যে বুঝাইয়া, স্কুলেতে আমার সাথে করবি আসা যাওয়া। সকালবেলা দিয়ে আসবো, সকালবেলা দিয়ে আসবো, আনবো ছুটি হইলে। খুশি হইয়া ভাইয়ের বুকে পড়লো ঝাঁপিয়ে। আরে তোমার মতো ভাই বলো কয়জনের থাকে। ভাইয়ের কাছে বন্টি যে তার কলিজারো বোটা, দৌড়াইয়া যাইতো ছুটে পায় গো যদি ব্যথা।
ফাটিয়া, বুকটা ভাইয়ের যায় ফাটিয়া, বোনের কষ্ট দেখিয়া কাদের গামছা ছিঁড়ে পায়ে দেয় যে বাঁধিয়া। আরে ভাইয়ের জন্য চোখের পানি পড়ে ঝরিয়া। নিজের হাতে ভাত মাখাইয়া দেয় যে মুখে তুলে, বোনের সাথে এমন পীড়িত কয়জনই বা করে। বাবার আদর মায়ের আদর, বাবার আদর মায়ের আদর দেয় না তারে বুঝিতে। তেল মাখাইয়া মাথার কেশ আশ্রাইয়া বেনি করে, আরে তেল মাখাইয়া মাথার কেশ আশ্রাইয়া বেনি করে। সাইকেলে বসাইয়া বোনরে স্কুলে যায় নিয়া, কত হাসি ঠাট্টা করে হাসিয়া হাসিয়া। এমন কিছু কাণ্ড করে, এমন কিছু কাণ্ড করে সাইকেলেতে বসিয়া। ভাই বোনের এমন মিল তো আর তো দেখি না। আর ভালোবাসায় এমন জিনিস সকলে পায় না। সেই স্কুলের ম্যাডাম ছিল বনলতা নাহা, সেলিমকে দেখিয়া তাহার দিলে লাগে টা। এক দিয়ানে চাইয়া থাকে, এক দিয়ানে চাইয়া থাকে, পারে না চোখ সরাতে। অন্তরেতে প্রেমের নেশা ভাসে নয়নে, আর ভালোবাসা সবার কাছে একবারই আসে। হাসি দিয়া যখন নিতে চাইল বিদায়, পিছন থেকে ধরলো টেনে সাইকেলের চাকায়। বুকটা তাহার ধুক ধুক করে, বুকটা তাহার ধুক ধুক করে, চাইলো না সে শরমে। সেলিম মিয়া শাড়ির আসল দেয় যে সারিয়ে, হারলা শরমে বনলতা গেল যে চলে। বাড়ি গিয়া বনলতা মাথায় ডালে পানি, প্রেমে পড়লে যৌবন ভাটায় উঠে যে কামরানি। প্রেমের আগুন লাগলে
মনে নিভে কিতা পানিতে বয়সকালে প্রেমের মজা সকলেই বলে হ্যাঁ খাঁটি প্রেমের মূল্য দিতে কয়জনে জানে মাকে শুনো ভাইজান বলি যে তোমারে আমার জন্য মিষ্টি একটা ভাবি দাও না এনে সেলিম মিয়া ভাবে তখন সেলিম মিয়া ভাবে তখন বনলতারি কথা মূর্খ ছেলের কাছে নিয়ে দিবে কোন বেটা আর নীলি মা কয় আসলে তুই এখনো বোকা হাসি দিয়া সেলিম কয় যে ঠাট্টা করে আমার আগে তোর ব্যবস্থা করতে হবে আগে তোরে আগে দিমু বিয়া তোরে আগে দিমু বিয়া দেখমু তারপর ভাবিয়া কথা শুনে নীলি মাঝে গেল রাগিয়া আর বাঁশের কুঞ্চি দিয়ে ভাইকে নেই যে দৌড়াইয়া পরের দিন সকাল বেলা যায় রে স্কুলেতে দিন মজুর কাজে সেলিম ছিল অনেক দূরে একা একা যায় হাঁটিয়া একা একা যায় হাঁটিয়া লাভলু ছিল অপেক্ষায় লাভলুকে দেখিয়া বাইরে করে যে দিকা আরে হাত ধরিয়া বলে এত কিসের অহংকার ভালোবাসি তোরে আমি থাকিস কেন দূরে আমার মতো খাঁটি প্রেমিক পাইবি না জীবনে কিসের বড়াই করিস রে তুই কিসের বড়াই করিস রে তুই দেখাস কেন এত ভাব কথা শুনে নীলি মার গায়ে উঠে ভীষণ রাগ রাগের মাথায় লাভলুর গালে করে যে আঘাত দৌড় মারিয়া চইলা গেল পারলো না ধরিতে দৌড়াইয়া বনলতার সামনে গিয়া পড়ে হাত ধরিয়া উঠাইল হাত ধরিয়া উঠাইল
হয়েছে বলো আমায়, চোখের জলে কান্দে শুধু পিছনে তাকায়। লাবলু নামে একটি ছেলে করে যে ডিস্টার্ব। আজকে ভাই কাজে গেছে, আসতে সে পারে না। ভাইকে সারা বুনটি যে তার বড় অসহায়। এমনি ভাবে চলতে থাকলে, এমনি ভাবে চলতে থাকলে কলঙ্ক হইব শেষে। গায়ের লোকে বলে সবাই খারাপ সেই ছেলে। আর কিছু একটা হইলে পরে যাইব যে মরে। স্কুল শেষে বনলতা যায় গনিয়া সাথে। ভাইয়ের সাথে হইল দেখা রাস্তার মাঝে। ভাইয়ের কাছে গোপন রাখে, ভাইয়ের কাছে গোপন রাখে লাবলু মিয়ার কথা। বনলতা বলে এখন আসি নীলিমা। বনলতা সেলিমকে ভাই করলো ইশারা। রাত 12টায় আইসো বন্ধু হিজল গাছের তলে। মনের যত গোপন কথা বলবো তোমায় খুলে। এই বলিয়া যাই গো চলে, এই বলিয়া যাই গো চলে। যার যার বাড়ি সে তখন এই দিকেতে লাবলু ভাই গো ডাকলো যে ঘটক। আরে ঘটক বেটার বাড়ি গেল লাবলু মিয়ার লোক। ঘটক মিয়া ঘুমাইছিল ঘরের ভিতরে। বিয়ার কথা শুনে ভাই গো খিলখিলাইয়া হাসে। জামা কাপড় পরে জলদি, জামা কাপড় পরলো জলদি। আসলো বাহির হইয়া লাবলু মিয়ার নাম শুনে যায় লুঙ্গি খুলিয়া। আরে পেটের ভিতর মুসর দিছে যায় গো দৌড়াইয়া। লাবলুর সামনে ঘটক মিয়া দাঁড়াইতে পারে না। থর থর কইরা কাঁপে ঘটক পড়ছে রে কায়দা। ভয় পায়ো না তুমি আমায়, ভয় পায়ো না তুমি আমায়।
তুমি সেলিমের দ্বারে, আরে তার বোনে রে করমু বিয়া যে কোনো শর্তে। বিয়ার কথা শুনে বুকে হইল রে তার সাহস, পাঞ্চি বাইয়া যায় গো হেঁটে বাইয়া পরে রস। সেলিম মিয়ার বাড়ি গিয়া, সেলিম মিয়ার বাড়ি গিয়া বলে তারে ডাকিয়া, বিয়ার প্রস্তাব নিয়ে আইসি বোনের লাগিয়া। আরে খুশি হইয়া যায় রে সেলিম কথা শুনিয়া। সারাই অঙ্গে সোনার গয়না দিব যে ভরিয়া, এমন ছেলে এই গ্রামে পাইবা না খুঁজিয়া। নায়কেরই মতো দেখতে, নায়কেরই মতো দেখতে দুইজন মানাইবে দারুণ। ছেলের নাম কি লাবলু মিয়া, খুবই বড় লোক। আরে লাবলুর কথা শুনে সেলিম রাগ হইল রে গো। ঘটক মিয়া কপাল খারাপ আছে দূরের উপর, নীলিমাকে ভালো কইরা দুলায় তারে ছাতা দিয়া দেয় যে গুতা, ছাতা দিয়া দেয় যে গুতা। ঘটক মিয়ার কাম সারা মাপ করে দাও বাবা, তুমি আর মারিও না। আগে জানলে তোমার বাড়ি আমি আসতাম না। ঘটক মিয়া লাবলুর কাছে কইল সবই গিয়া, তোমার বিয়ে তুমি করো আমায় ডাইকো না। লাবলু সবই বুঝতে পারে, লাবলু সবই বুঝতে পারে। ঘটক রে দেখিয়া সুজা আঙ্গুলে ঘৃণা উঠলে করতে হয় বাধা। আরে এইবার আমার করতে হবে অন্য ব্যবস্থা। বনলতার সাথে সেলিম খেলে প্রেমের খেলা, প্রেম মানে নাই উঁচু নিচু শিক্ষা যোগ্যতা। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি।
ভালোবাসি সাক্ষী রইল চাতারা, না পাই যদি তোমায় আমি যাইব গো মারা। আরে পিরিতি কাঠালে রাঠা লাগলে ছাড়ে না। প্রেমে স্বর্গ প্রেমে নর, প্রেমে বাঁচা মরা। প্রেম কইর না দেহের সনে আত্মার সনে সারা। লাইলি মজনু শিরি ফরহাদ, লাইলি মজনু শিরি ফরহাদ, রজকিনী চন্দ্রী দাস, তারা সবাই গড়ছে রে ভাই প্রেমের ইতিহাস। আরে প্রেমের জন্য তাজমহল বানাইছে শাহজাহান। বনলতার মহাজননী চম্পারানী না, রিনা খানের মতো তাহার ছিল যে স্বভাব। ভয়ে ভয়ে যায় রে দুইজন, ভয়ে ভয়ে যায় যে দুইজন, চম্পারানীর কাছে ভালোবাসি আমরা দুইজন বলে একসাথে। তারে আমি করব বিয়া কয় যে সেলিমে। চম্পারানী খুশি হইয়া মেয়ের কাছে কহ, কোটিপতি ছেলে বুঝি কি তার পরিচয়। পাশের গ্রামে বাড়ি তাহার, পাশের গ্রামে বাড়ি তাহার, সেলিম মিয়া নাম যে তার, দিন মজুরি কাজ করিয়া চলে তার সংসার। মা বাবা তার নাই গো বেঁচে ইতিম সন্তান। এসব শুনে চম্পার মনে বইছে অনেক ঝড়। বনলতার গালে কষে মারিল এক ঝড়। আমার মেয়ে হইয়া তুমি, আমার মেয়ে হইয়া তুমি এমনটা কেন করিলি? মান সম্মানটা নিজের হাতে নিলামে তুলি। আরে অশিক্ষিতর সাথে তুই কেমনে ঘর করবি? সেলিম মিয়ার সাথে লতা হইল যে বিয়া, ভাবির সাথে ননদিনী মজা যায় করিয়া। কান ধরিয়া বলে ভাবি, কান ধরিয়া বলে ভাবি,
ভাই ভাবির কাছে চাইলো যে ক্ষমা, সেলিম মিয়া এসে ঘরের দিল রে দরজা। ভাবে বেশ কিছুদিন গত হইয়া যায়, লাবলু মিয়ার কথা এইবার আপনাদের জানা। ঘুমাস না তুই নয়নে, ঘুমাস না তুই নয়নে, ভাবে নীলিমার কথা। ভালোবাসলে প্রেমের নৌকায় উজান দিয়া যায়, আরে হঠাৎ করে ঘুমের ঘরে আসে নীলিমা। চম্পারান সাথে লাবলু করে আলোচনা, সেলিম মিয়ার সাথে আমারও হইছে ঝামেলা। তার বোনেরে ভালোবাসি, তার বোনেরে ভালোবাসি, করছে আমায় অপমান। তুমি যদি দাও মিলাইয়া পাইবা তারি দাও, যাব বনলতার বাড়ি তুমি ভেঙে অভিমান। ঘুমের ঔষধ মিশাইয়া খাওয়াইবা তারে, চলে বলে এক বিছানায় থাকবা তুমি সাথে। উঠাইয়া আনবো আমি, উঠাইয়া আনবো আমি, করবো তারে বিয়া। বিনিময়ে তোমায় আমি দিব যে পয়সা, আরে চম্পা রানী রাজি হইল লাবলুর কথা। মেয়ের বাড়ি যায় গো চম্পা লাবলুর কথা শুনে, ক্ষমা করে দিও বাজান তোমার মায়েরে। খুশি হইয়া সালাম জানাই, খুশি হইয়া সালাম জানাই, মায়ের চরণ ধরিয়া। আজকে থেকে এই বাড়িতে থাকবে না প্রেমা, চম্পা রানীর চালাকি ভাই কেউ তো বুঝলো না। বেশ কিছুদিন যায় রে চলে, পায় না সুযোগ খুঁজে। ঘুমের ঔষধ মিশাইয়া রাখে টেবিলে, সবাই তখন যায় ঘুমাইয়া, সবাই তখন যায় ঘুমাইয়া। চম্পা রানী উঠে ভাই পানির তৃষ্ণা
ভাই গো দেখো নীলিমা, আরে সেই না পানি পান করিয়া যায় রে ঘুমাইয়া। সকাল বেলায় উঠে সবাই, নীলিমায় উঠে না। জনমের ঘুম ঘুমাইয়াছে, ঘুম তো ভাঙে না। ভাইয়ে কান্দে ভাবিও কান্দে, ভাইও কান্দে ভাবিও কান্দে, কান্দে পারা পড়শি। বোনটাই আমার কেমন কইরা হইল পরবাসী, আরে বুকটা ভাইয়ের যায় ফাটিয়া, ঝরে দুটি আঁখি। ওই নীলিমা, তুই কথা কর নীলিমা, তোর লেগে আমি কি না করছি, আমি নিজের না খায় তোরে খাওয়াছি। তোরে আমি বাবা মারো বাবা, আমি বুঝতে দেই নাই তুই এই বাড়িটার ছেড়ে কারলে গেলি। দাফন করিল তারে জনমের লাগিয়া, যার যার হইয়া কান্দে ভাইয়ে কবরে বসিয়া। তোরে সারা কেমন করে, তোরে সারা কেমন করে থাকবো আমি কেমনে। বোনটাই আমার ঘুমায় দেখো আন্দার খবরে, গো গো দয়াল তুমি নাও গো আমার তুলে। হাতে ভাত মা খাইয়া খাওয়াইছিলাম কত, আমার বুকটা খালি করে কইরা গেলি ক্ষত। কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, পরালে তো মানে না। আপন বলতে এই দুনিয়ায় কেউ তো রইল না, বড় একা হইয়া গেলাম এই না দুনিয়া। চম্পারানি বুঝতে পারে ভুল কইরাছি আমি, আল্লাহ তোমার দরবারেতে হইলাম যে আসামি। অল্প কয়টা টাকার লোভে, অল্প কয়টা টাকার লোভে করলাম আমি অপরাধ। নিষ্পাপ একটা মেয়ের জীবন হইল সর্বনাশ, দয়াল তুমি মাফ করে দাও আমার অপরাধ। দৌড়াইয়া যায় গোলাপ ভালোবাসার টানে, আমায় ছাইরা চইলা যাইবি বুঝি নাই তো আগে। কে মিঠাইবে মনের আশা, কে মিঠাইবে মনের আশা, বলা আমায় উঠিয়া ভালোবাসা বুকটায়
আমার দেনা ভরিয়া। আরে কেমন করে ঘুমাস রে তুই কবরে শুইয়া। ওই নীলিমা তুই তো জলমের ঘুম পারতাছ, আমার লিয়া গেলি লেখা দর্শনে, আমি তোর একা ঘুমাইতে দিব না। উঠ নীলিমা। ও নীলিমা কথা বলো নীলিমা। এ নাবলু তুই এটা কি করতেছ? সে তো মারা গেছে। না মরতে পারে না, সে ঘুমিয়ে আছে। তাহলে তুই কি করবি এখন? ডাকলে কি সে ফিরে আসবে? অবশ্যই ফিরে আসবে, আমি জানি সে মরে নাই। তাহলে তুই তোর ভালোবাসার মানুষকে ডাক। হ আমি ডাকবো, আমি এখনই ডাকবো। আল্লাহ চাইলে সবই সম্ভব। কবর থেকে উঠাইলো নীলিমার লাশ, চোখ মেলিয়া দেখ না রে তুই কত আর ঘুমা। বুকেতে জড়াইয়া ধরে, বুকেতে জড়াইয়া ধরে লাভলু যে করে চিৎকার। আল্লাহ তুমি প্রাণ ফিরাইয়া দাও গো নীলিমা। ও গো দয়াল তুমি একটু আমায় করো মেহেরবান। হঠাৎ করে জ্ঞান ফিরিল লাবলুর কান্দনে। আমার গায়ে সাদা কাপড় আসলো কেমন করে, ভয়ে ভয়ে কান্দে তখন, ভয়ে ভয়ে কান্দে তখন আতঙ্কিত হইয়া। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে নীলিমা। দৌড়াইয়া যাই সে বোনের কান্না শুনিয়া। বুকেতে জড়াইয়া বোনকে করে হায়রে হায়, দুই হাত তুলে আল্লাহর কাছে শুকরিয়া জানা। লাভলু গিয়া পায়ে পরে, লাভলু গিয়া পায়ে পরে দেন গো ক্ষমা করিয়া। সবার মাঝে মূল ঘটনা দে যে বলিয়া। গো প্রেমের জন্য করছি এইসব আমি না জানা। কলিজাটা হাতে আমি দিলাম গো তোমারে, ভালো কইরা রাইখো তুমি সুহাগে আদরে। সবার মাঝে খুশি তখন, সবার মাঝে খুশি তখন পড়লো রে ভাই সরিয়া। এসকে শামিম নিবেদিত যাই গো বলিয়া। গো কিচ্ছা মহল প্রযোজনায় থাকবেন মিশিয়া।
দেখি আছেন জেগে সারা রাত ক্ষমার চোখে দেখবেন সবাই তাহার অপরাধ শিল্পী আমি রানা বাপি শিল্পী আমি রানা বাপি গাই যে কিচ্ছা জারি গান টাঙ্গাইল জেলা বাড়ি আমার গোপাল নয় রে এই বলিয়া সবার কাছে ইতি টানিলা